মাছের মধ্যে ওই পাঙাশ মাছটাই আছে, যেটা খেতে আমার একটু বেশিই ভালো লাগে। কাল হাজব্যান্ড বাজার থেকে পাঙাশ মাছ নিয়ে এসেছিলো, তাই ভাবলাম পাঙাশ মাছের একটু ঝোল করব। তাই জন্য নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল অ্যাড করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আগে থেকে কেটে রাখা টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে আবারও একটু কষে নিয়েছি। অন্য একটা বাটিতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা আর একটু জল দিয়ে ভালো করে মিশ্রণটাকে গুলে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আমি যেহেতু বাটিতে কোনো নুন ইউজ করিনি, তাই জন্য আমি কড়াইয়ে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। তারপরে মিশ্রণটাকে যখন ফুটে আসবে, তখন আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। আর তারপরে ফুটিয়ে নেব, আর উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেবো। আর এই যে রেডি আমার পাঙাশ মাছের ঝোল। গরম ভাত দিয়ে পাঙাশ মাছ খেতে কিন্তু দারুণ লাগে। আর ঠান্ডাকালে যখন এই ঝোলটা জমে যায়, উফ কি বলবো, আমার তো দারুণ লাগে।